শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। চলো আজকে আবার আমরা ফিজিক্স ক্লাস করি। আজকে তোমাদের আলোচনার বিষয় ওয়েভ এন্ড মেটার। এটা তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের 7 নম্বর চ্যাপ্টার। আমরা মূলত ওয়েভ নিয়ে বেশি আলোচনা করব। ওয়েভ বা তরঙ্গ। আমরা তরঙ্গটা প্রথমে জেনে নিই, আসলে তরঙ্গ আমরা কাকে বলি। তরঙ্গটা এক ধরনের শক্তি, কারণ এটাকে আমরা অনুভব করি বেশিরভাগ ক্ষেত্রে, এই জন্য এটা একটা শক্তি। তো সংজ্ঞা যদি আমরা বলতে চাই তাহলে সংজ্ঞাটা এরকম ভাবে বলি, যে পর্যাবৃত্ত আন্দোলন মাধ্যমের কণাকে নয় বরং মাধ্যমের শক্তিকে এক স্থান থেকে আর এক স্থানে স্থানান্তরিত করে, তাহলে ওই ব্যাপারটাকে আমরা বলি তরঙ্গ। এই তরঙ্গ দুই ধরনের হয়। মূলত মাধ্যমের তরঙ্গ প্রবাহের দিকের উপরে ভিত্তি করে তরঙ্গকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এর মধ্যে একটা হলো অনুদৈর্ঘ্য তরঙ্গ আর একটা হলো অনুপ্রস্থ তরঙ্গ। তো অনুদৈর্ঘ্য বা লম্বিক তরঙ্গ, আরেকটা হচ্ছে অনুপ্রস্থ বা আর তরঙ্গ। এই দুই ভাগে ভাগ করতে পারি। এখন সংজ্ঞায় যদি আমরা বলতে চাই তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গটা আমরা সেই তরঙ্গকে বলি যে তরঙ্গ মাধ্যমের দিক, অর্থাৎ যে তরঙ্গ তার প্রবাহের দিকের সাথে সমান্তরালে বা 0 ডিগ্রি কোণে প্রবাহিত হয়, ওই তরঙ্গটাকে আমরা বলি অনুদৈর্ঘ্য তরঙ্গ। এটা আসলে কি রকম, তোমাকে একটা চিত্রের মাধ্যমে যদি আমি বিষয়টা বুঝাই তাহলে তোমার জন্য কাজটা সহজ হয়ে যাবে। দেখো, এইটা হলো তরঙ্গ প্রবাহের দিক, তরঙ্গটা এই দিকে যাবে। তো আমরা কি বলেছি, 0 ডিগ্রি কোণে বা সমান্তরালে যাবে। কেমন করে যাবে? সংকোচন এবং প্রসারণের মাধ্যমে যাবে। তো দেখো, মনে করো যে তুমি এখান থেকে কথা বলছো, এই শব্দটা সামনের দিকে যাচ্ছে, কি রকম ভাবে যাবে? এই শব্দটা তুমি যখন কথা বলছো তখন এই শব্দটা বায়ু মাধ্যম, অর্থাৎ তোমার মুখমণ্ডল সংলগ্ন বায়ুস্তরকে চাপ প্রয়োগ করছে। তুমি তো অনবরত কথা বলতে পারো না, এই জন্য কখনো আমার মুখমণ্ডল সংলগ্ন বায়ুটা কখনো সংকুচিত হয়, কখনো প্রসারিত হয়। এইটা এই রকম ঘটনা। দেখো, তুমি যখন কথা বলছো তখন তোমার মুখমণ্ডল সংশ্লিষ্ট বায়ুটা এরকম ভাবে সংকুচিত হয়ে যাচ্ছে। তো আবার পরক্ষণেই এই বায়ুটা এরকম ভাবে প্রসারিত হয়ে যাচ্ছে। আবার এখানে গিয়ে এই বায়ুস্তরটা কখনো এরকম ভাবে সংকুচিত হয়ে যাচ্ছে, কারণ তোমার মুখ নিঃসৃত শব্দগুলো বায়ুস্তরকে এরকম ভাবে সংকুচিত ও প্রসারিত করে, কারণ শব্দ চাপ প্রয়োগ করে বায়ুস্তরকে, সেই জন্য এইরকম একটা ব্যাপার আমরা পাই। তাহলে দেখো, সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ এরকম ভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখন এই ঘটনাটাকে আমরা বলবো অনুদৈর্ঘ্য বা লম্বিক তরঙ্গ। এবার আমরা যদি অনুপ্রস্থ তরঙ্গ বা আর তরঙ্গটা বুঝতে চাই তাহলে এটা দেখো, ঠিক আমাদের অনুদৈর্ঘ্য তরঙ্গ যা তার বিপরীত। কেমন? আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গের সঙ্গে এরকম ভাবে বলি যে তরঙ্গ মাধ্যম তরঙ্গ প্রবাহের দিকের সাথে সমকোণে অথবা 90 ডিগ্রি কোণ করে অগ্রসর হবে, সেই তরঙ্গটাকে আমরা বলবো অনুপ্রস্থ তরঙ্গ। এটা কিরকম? দেখো, দিক পরিবর্তী প্রবাহ যেরকম, এই তরঙ্গটাও অনুরূপ। তো দেখো, এই তরঙ্গটা এইরকম ভাবে প্রবাহিত হয়, এইরকম ভাবে প্রবাহিত হয়। ব্যাঙ যেরকম করে লাফিয়ে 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 চলে, এই তরঙ্গটাও এইরকম ভাবেই চলে, অর্থাৎ এটা এর প্রবাহের দিকের সাথে সমকোণ করে চলে। এই যে এই অংশটা, এই অংশগুলো দেখো সমকোণ। তো এটাকে আমরা দেখতে পাই। তোমরা যখন মনে করো যে এইটা বড় একটা পুকুর, তুমি এই পুকুরে একটা ঢিল নিক্ষেপ করেছো, সেই ঢিলটা এসে এখানে পড়েছে। এখন তোমার এই তরঙ্গটা যখন ঢিলটা পানিতে পড়বে তখন তুমি একটা ঢেউ বা তরঙ্গ দেখতে পাবে। সেটা কিরকম ভাবে যাবে? এইরকম ভাবে যাবে না, বলো? এইরকম ভাবে যাবে, এইরকম ভাবে। তো এগুলাকে আমরা কি বলি? এগুলোকে তরঙ্গ বলি। এই তরঙ্গের সাথে এটা খুব সুন্দর একটা মিল আছে। এই তরঙ্গ যেমন আলোর তরঙ্গ, পানির তরঙ্গ,
তড়িৎচুম্বকীয় তরঙ্গ, এই তরঙ্গগুলোকে আমরা অনুপ্রস্থ তরঙ্গের উদাহরণ বলতে পারি। আর অনুদৈর্ঘ্য তরঙ্গের উদাহরণের উৎকৃষ্ট হলো আমি যে কথা বলছি, আমার মুখ থেকে যে শব্দটা বের হচ্ছে, এই শব্দটাই হচ্ছে অনুদৈর্ঘ্য বা লম্বিক তরঙ্গ। এই তরঙ্গের সাথে কিছু রাশি জড়িত থাকে। তো রাশিগুলো কিরকম, যে দেখো তুমি একটা তরঙ্গ নিলে, আমরা অনুদৈর্ঘ্য তরঙ্গ দ্বারা বোঝার চেষ্টা করি। এইরকম একটা তরঙ্গ নিলে এর সাথে জড়িত রাশিগুলো হয় কম্পাঙ্ক, যাকে আমরা ফ্রিকোয়েন্সি বলি 2, এটা হয় তরঙ্গ দৈর্ঘ্য, এটা হয় তরঙ্গ বেগ, তারপরে পর্যায়কাল ইত্যাদি। এই ধরনের অনেক রাশি থাকতে পারে, পূর্ণ স্পন্দন থাকতে পারে, দশা থাকে। এই ব্যাপারগুলো নিয়ে আমরা ক্রমান্বয়ে আলোচনায় আসি। দেখো, তো কম্পাঙ্ক আমরা কাকে বলবো? দেখো, একটা তরঙ্গ প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সম্পন্ন করে সেটাকে আমরা বলি কম্পাঙ্ক। আর তরঙ্গ দৈর্ঘ্যের সংজ্ঞায় বলি 1 সেকেন্ডে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে সেটা হবে তরঙ্গ দৈর্ঘ্য। আর তরঙ্গ বেগ বলতে যে কোনো মাধ্যমে তরঙ্গ যে বেগে চলে সেটা হবে তরঙ্গ বেগ। আর পর্যায়কালটা হচ্ছে একটা পূর্ণ কম্পন সম্পূর্ণ করতে যে সময়। তাহলে পূর্ণ কম্পন বলতে আমরা কি বুঝি? দেখো, আমরা পূর্ণ কম্পন বলবো এখান থেকে এই দূরত্ব, তুমি দাও এটার নাম দাও এ, এটার নাম দাও বি, তাহলে এ থেকে বি পর্যন্ত বলবো আমরা পূর্ণ তরঙ্গ। কেন বলবো? এটার একটা যুক্তি আছে। দেখো, একটা পূর্ণ তরঙ্গ মানে 360 ডিগ্রি কোণ উৎপন্ন করবে সে। কিরকম করে? মনে করে যে তুমি একটা বৃত্ত নিলে, ওকে, বা একটা আপেল নিয়েছো, তোমার বাসায় মেহমান আসছে, তুমি সুন্দর দেখে একটা আপেল নিয়েছো। এই আপেলটা এরকম গোলক টাইপের একটা আপেল। তো তুমি কি করলে? এই আপেলটার মধ্যে দিয়ে কেটে দিলে এরকম ভাবে। কেটে দেওয়ার পরে দেখো, তুমি এখানে এক অংশ রেখে দিলে, এইখানে এক অংশ রেখে দিলে। তাহলে এ তো পুরোটাই তো ছিল 360 ডিগ্রি, তাহলে এ কি হবে? 180 ডিগ্রি। আর এটা 180। দেখো, এটাও একটা পূর্ণ বৃত্ত থেকে আমরা দুইটা অংশ পেলাম। তাহলে দেখো, ওই ফরম্যাট থেকে এই ফরম্যাটটাও তাই। তাহলে এখান থেকে এই দূরত্বটাকে বলবো আমরা তরঙ্গ দৈর্ঘ্য। কি বলবো? তরঙ্গ দৈর্ঘ্য। কেননা একটা পূর্ণ কম্পন সম্পন্ন করতে তরঙ্গ যে দূরত্ব অতিক্রম করে সেটাই তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে তাই যদি হয়, তাহলে এই অংশটুকুকে আমরা কি বলবো বলতো? ধরো এ সি দিলাম, ওকে, সমস্যা নেই। তাহলে এ থেকে বি পর্যন্ত যদি ল্যামডা হয়, তাহলে এ থেকে সি পর্যন্ত কি হবে? ল্যামডা ভাগ 2। তাহলে বি থেকে সি পর্যন্ত কি হবে? ল্যামডা ভাগ 2, মানে অর্ধ তরঙ্গ। এখন তুমি আরেকটা জিনিস দেখো, ওইটা যদি 180 ডিগ্রি হয়, তাহলে এটাকে আমরা বলতে পারি না 180 ডিগ্রি বা পাই বলতে পারি। তাহলে এটাও তো 180 ডিগ্রি বা পাই। ওকে, এখন এই যে এখান থেকে তরঙ্গ এখানে আসতে কিন্তু একটা সময় লেগেছে। এখান থেকে এ থেকে বিতে যেতে ওর একটা বেগ পেতে হয়। এ থেকে বি যেতে সে ল্যামডা দূরত্ব অতিক্রম করেছে এবং এর একটা ফ্রিকোয়েন্সি আছে। মানে এই চারটা যে রাশি বললাম, ওই চারটা রাশি এর সাথে জড়িত। এখন এখান থেকে আমরা কিছু সমীকরণ পেয়ে থাকি। যেমন কম্পাঙ্ক আর পর্যায়কালের মধ্যে একটা সম্পর্ক গঠিত হয়, সেটা হচ্ছে f = n ভাগ t, বা আমরা 1 ভাগ t ও বলতে পারি। কারণ কম্পন যদি তোমার একটা হয় তাহলে n এর জায়গায় 1 হবে। কম্পন যদি তোমার 3টা 4টা 5টা 7টা একাধিক হয় তাহলে n হবে, ওই জায়গাটা হবে। আর এই দুইটার মধ্যে একটা তরঙ্গ বেগ, তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বেগ এবং কম্পাঙ্ক, এই তিনটির মধ্যে একটা সম্পর্ক পাই v = f। তো এটা আসলে আমরা কি রকম করে পাই? দেখো, একটা তরঙ্গ ধরো একটি পূর্ণ কম্পনে সময় লাগে t। একটি পূর্ণ কম্পনে কত সময় লাগে? t সময় লাগে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি t সময়ে সে পূর্ণ কম্পন দেয় 1টি। তাহলে 1 সেকেন্ডে পূর্ণ কম্পন দেয় কয়টা? 1 ভাগ tt। তাহলে 1 সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন দেয় তাকে তো আমরা কম্পাঙ্ক বলি, তাই না? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি f = 1 ভাগ t। 1 মানে একটা কম্পন নিয়ে আমরা আলোচনা করছি। এখানে যদি কম্পন সংখ্যা বেড়ে যায় তাহলে তুমি n ভাগ t লিখবে। এরপরে দেখো, v = f ল্যামডা। তো এই তরঙ্গ যে a থেকে b তে যাচ্ছে সেটা একটা নির্দিষ্ট সময় একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করছে, তাই না? আচ্ছা, মনে
মনে করি ধরো যে আমরা ধরে নিলাম ওর একটি পূর্ণ কম্পনে অতিক্রান্ত দূরত্ব ল্যামডা, এটা তো আমরা সংজ্ঞাতে বলি একটি পূর্ণ কম্পনে অতিক্রান্ত দূরত্ব ল্যামডা। তাহলে এফটি পূর্ণ কম্পনে অতিক্রান্ত দূরত্ব কত? এফ ল্যামডা। তাহলে অতিক্রান্ত দূরত্ব, দেখো অতিক্রান্ত দূরত্বকেই তো আমরা বেগ বলি নাকি? তাহলে তুমি এখান থেকে লিখে দাও v = f ল্যামডা। তাহলে আমরা এই দুটো সমীকরণ পেয়ে গেলাম। এই সমীকরণ দিয়ে আমরা খুব মজার মজার অঙ্ক করতে পারি। তোমাকে এই ধরনের অঙ্ক দিল, বললো যে তোমাকে ধরো এইরকম একটা উদ্দীপক দিয়ে দিয়েছে, এইরকম একটা উদ্দীপক দিয়ে দিল, দিয়ে বললো এখান থেকে এই দূরত্বটা হলো 15 মিটার। ওকে, এটা 15 মিটার। এই জায়গা থেকে এই জায়গায় আসতে তরঙ্গের সময় লেগেছে ধরো t = 5 সেকেন্ড। কত লাগছে? 5 সেকেন্ড সময় লেগেছে। এবার তোমাকে বললো এই তরঙ্গের বেগটা তুমি বের করো। ওকে, তাহলে তুমি এখান থেকে কি করবা? একদম তুমি তো v = f ল্যামডা লিখে নিবা সমীকরণ। তাহলে দেখো এখানে তোমার f ও জানা নাই, ল্যামডাও জানা নাই, কিন্তু তারপরেও কিন্তু আমরা ল্যামডা বের করতে পারি। এখন তুমি সূক্ষ্মভাবে চিন্তা করে দেখো এখান থেকে এখানে যেতে কতগুলো তার পূর্ণ তরঙ্গ সম্পূর্ণ করতে হয়েছে, অথবা কতগুলো অর্ধ তরঙ্গ সম্পূর্ণ করতে হয়েছে। তাহলে তুমি এখান থেকে দেখো এটাকে ল্যামডা ভাগ 2 বলতে পারো, এটাকে ল্যামডা ভাগ 2 বলতে পারো, এইটা ল্যামডা ভাগ 2, এইটা ল্যামডা ভাগ 2, এইটা ল্যামডা ভাগ 2। তাহলে দেখো 5টা ল্যামডা ভাগ 2 তুমি পেয়েছো। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো যে 5 ল্যামডা ভাগ 2 = 15 মিটার। দেখো 5 ল্যামডা ভাগ 2, কারণ ল্যামডা ভাগ 2 5টা, তার মানে 5 ল্যামডা ভাগ 2। তাহলে এখান থেকে তুমি কি পাও? 5 ল্যামডা = 13, তার মানে কি ল্যামডা = 6। তার মানে দেখো এর তরঙ্গ দৈর্ঘ্য 6 মিটার। ওকে, তাহলে তুমি কিন্তু এফ পেয়ে গিয়েছো। এবার তোমাকে সরি ল্যামডা পেয়েছে, এবার তোমাকে এফ নির্ণয় করতে হবে। তো আমরা তো জানি এফ = 1 ভাগ টি। তাহলে টি কত? 5 সেকেন্ড। তুমি বসিয়ে দাও 1 ভাগ 5, তাহলে কত হবে? 0.2 সেকেন্ড। তাহলে তুমি এফ এর মান পেয়ে গেলে। এবারে তুমি সুন্দর করে v = f ল্যামডা সমীকরণে বসিয়ে দাও। 0.2 গুণন 6, তাহলে কত হবে? 1.2 মিটার পার সেকেন্ড। তাহলে কিন্তু তুমি তরঙ্গ বেগ পেয়ে গিয়েছো 1.6 মিটার পার সেকেন্ড পেয়ে গেলে। এরকম ভাবে তোমাকে অসংখ্য অঙ্ক দেওয়া থাকতে পারে, এই অঙ্কগুলো খুব সুন্দর সুন্দর আমরা সলিউশন করতে পারি। এখন আরেকটা জিনিস দেখো, যে আমরা যে বললাম যে v = f ল্যামডা, এখানে উৎস একটাই, তরঙ্গ দৈর্ঘ্য একটা, তরঙ্গ বেগও একটা। এখন ওকে, দেখো এবারে যদি আমাদের এরকম বিষয় হয় যে তোমার উৎস মানে যেখান থেকে তোমার শব্দটা উৎপন্ন হচ্ছে সেই উৎস একটি আর মাধ্যম দুইটি। কেমন করে? মনে করো যে তুমি একটা সমুদ্রের তীরে দাঁড়িয়ে শব্দ করেছ, তোমার এক ফ্রেন্ড নৌকাতে আছে আর একজন গোসল করছে, দুইজনের শব্দটা শুনতে পেল। তাহলে দেখো মাধ্যম আমার পানির মধ্যেও শব্দ গেছে, আবার বায়ুতেও শব্দ গেছে, তাহলে মাধ্যম আমি দুইটা পেলাম। তুমি যদি এইরকম হয় তাহলে দেখো অবশ্যই বায়ু এবং পানিতে তো শব্দের বেগ আলাদা আলাদাই, তাইলে তুমি এখানে পাবা v1 v2, দুইটা বেগ পাবে। আর তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু তোমার আলাদা আলাদা হবে, ফ্রিকোয়েন্সি কিন্তু একটাই। শব্দ করেছো তুমি, হয় হাততালি দিয়েছো, না হলে শীষ দিয়েছো, না হলে গান করেছো, তাহলে তুমি কিন্তু এফ পাবে একটা। বুঝতে পারছো বিষয়টা? তাহলে এখান থেকে তুমি যে সমীকরণটা করতে পারো, তাহলে তুমি এখান থেকে লিখতে পারো না f = v1 ভাগ ল্যামডা 1। আবার এই অংশের জন্য লিখতে পারো যে এই অংশের জন্য এটা, এই অংশের জন্য তুমি লিখতে পারো f = v2 ভাগ ল্যামডা 2। তার মানে কি v1 ভাগ ল্যামডা 1, v2 ভাগ ল্যামডা 2। তোমাদের এরকম পরীক্ষা দেয়, অঙ্ক দেয়, বলা হয় যে ধরো নদীর তীরে দাঁড়িয়ে তুমি হাততালি দিলে, তোমার এক বন্ধু গোসল করছিল আর এক বন্ধু নৌকাতে ছিল, এখন উভয় মাধ্যমে শব্দের বেগ নির্ণয় করো, তখন তোমার তরঙ্গ দৈর্ঘ্য গুলো দেওয়া থাকতে পারে। তো এখান থেকে আমরা সুন্দরভাবে অঙ্কগুলো করতে পারি।
এবার তোমাকে এইরকম বলেছে যে তোমার উৎসই 2টি আর মাধ্যম 1টি। তাহলে এটা কিরকম? উৎস 2টি, ধরো তুমি 2টা শব্দ উৎপন্ন করলে, একটা ধরো তুমি তোমার কণ্ঠ থেকে একটা গান বললে, আরেকটা তোমার মা অথবা বোন বা তোমার কোনো এক ফ্রেন্ড সেও গান বলবে। তাহলে দেখো, একজন ছেলে মানুষ কথা বললে, একজন মেয়ে মানুষ কথা বলবে, অবশ্যই তো এদের ফ্রিকোয়েন্সি গুলো আলাদা আলাদা হবে, তাই না? তাহলে উৎস 2টি, যেহেতু উৎস 2টি, সেহেতু এখানে এর তরঙ্গ দৈর্ঘ্য হবে 2টা, λ1 সরি λ2 λ1 বা λ1 λ2 যাই বলো, এবং এর কম্পাঙ্ক হবে 2টি, কিন্তু মাধ্যম কিন্তু একটা, মাধ্যম একটাই। তার মানে দুইজনের শব্দই হয় পানিতে যাচ্ছে, না হলে বায়ুতে যাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে মাধ্যম কিন্তু একটা, তার মানে ভি এখানে সিমিলার, কমন ফ্যাক্টর হচ্ছে ভি, অর্থাৎ একই মাধ্যমে যাচ্ছে, বায়ুতে যাচ্ছে, এই জন্য শব্দের বেগটা এক হবে। তাহলে এখান থেকে আমরা এরকম লিখতে পারি কিনা দেখো তো, ভি ইজ ইকুয়াল টু f1 λ1 এবং ভি ইজ ইকুয়াল টু f2 λ2। একজনের শব্দের বেগ এটা, আরেকজনের শব্দের বেগ এটা। দেখো, একই মাধ্যমে যখন শব্দ উৎপন্ন হয়, সেটা যে শব্দই হোক, তার বেগ আলাদা একই হবে। যেমন বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড, অথবা 332ও তোমরা বলতে পারো, সেটা পরের হিসাব। যে শব্দই হোক, একটা শিশু যদি কান্না করে, যে ওই বেগেই যাবে, তাপমাত্রার যদি পার্থক্য না ঘটে। একটা বড় মানুষ করলেও, শব্দ করলে ওটাই হবে, বক্সে গান বাজলে ওইটাই হবে। এখানে কোনো ভেরিয়েশন ঘটবে না, কেননা শব্দের বেগটা মাধ্যম ভেদে কনস্ট্যান্ট হয়। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো না, f1 λ1 is equal to f2 λ2, that mean f1 f2 is equal to λ2 λ1। এই ধরনের সুন্দর সুন্দর অঙ্ক তোমাদের পরীক্ষায় দেয়। তোমরা বাসায় যদি চেষ্টা করো, এই অঙ্কগুলো খুব সুন্দর এবং ইজিলি করতে পারো। তো তোমাদেরকে আজকের ক্লাসে মনোযোগ দিয়ে করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করি পরের ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।